আরে বেটা, তোকে তো আমি তোকে এখন দেখে নেবো। বড়দের সাথে এমন করে না বান্টি ভাই, আমাদেরকে বামে নামিয়ে দেন, আমরা এসে পড়েছি। এই নেন ভাই আপনার ভাড়ার টাকা। আরে ম্যাডাম, আপনার কাছে চেঞ্জ আছে নাকি? দেখেন মানে আমার কাছে ভাঙতি টাকা না। আরে ব্যাগের ভিতরেও তো ভাঙতি টাকা নাই। এই নেন ম্যাডাম, তাহলে ভাঙিয়ে নিয়ে আসে। কোথায় দোকান আছে, কোথায় আমি এখন ভাঙতে পাবো? পেটের জন্য হাঁটতে পারছি না, অনেক ব্যথা করছে। ওই এদিকে তো একটা দোকান খোলা নেই, আমি কিভাবে ভাঙাবো? আরে ভাই, টাকা তো ভাঙতে পারছি না। অন্যদিকে ঘুরে তাড়াতাড়ি বা টাকা ভাঙা নিয়ে আসে। আরে কোথাও তো ঘুরে ভাঙতে পারছি না, কি করবো এখন? পেটের ব্যথায় আর হাঁটতে পারছি না বান্টি। আরে বান্টি, এখন আমি আর হাঁটতে পারছি না, ব্যথা। আরে ভাই, টাকা তো ভাঙিতে পারলাম না। এই নয় আপনি ভাঙিয়ে নিন। ও পাগলটা কোথা থেকে এসেছে, মাথা খারাপ করে দিচ্ছে। আমার ভাঙতি টাকা সবগুলো এখন শেষ হয়ে যাবে। টাকা ভাঙতি থাকা অবস্থায় ও আমাকে কষ্ট করালো। এই নিন ম্যাডাম আপনার টাকা। নিজের কাছে টাকা ভাঙতি থাকার পরে আমাকে আমার মাকে কষ্ট করালো। তোকে তো আমি এখন খবর করে ফেলবো। ছোট মরিচের ঝাল কত তাড়াতাড়ি ভাগি আমি। আম্মুর জন্যই বেঁচে গেলি তুই আজকে। মাথাই গরম করে দিয়েছে। তুমি যদি তোমার মাকে ভালোবাসো, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবে।